প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আজকে যে রেসিপিটি করে দেখাবো সেটি হচ্ছে চিকেনের স্টেক। তো চিকেনের স্টেক করার জন্য আমি এখানে চিকেনের বুকের যে অংশটি আছে সেটি আমি 4 পিসের মতো নিয়েছি। আর এ বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো তেল, সয়াবিন তেল। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ি। আর সাথে নিয়ে নিয়েছি আমি এখানে হাফ চামচের মতো লবণ। আর এ বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো ভিনেগার। এখন আমি সবগুলো উপকরণকে একসাথে করে চিকেনের গায়ে আমি মেশাবো। সবগুলো উপকরণকে এভাবে মিশিয়ে আমি হাফ অ্যান আওয়ারের জন্য আমি রেখে দিই। স্টেকটি ভাজার জন্য আমি এখানে একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি আমি। সাথে দিয়ে দিচ্ছি আমি একটু বাটার। একে একে করে আমি চিকেনের পিসগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দেব। চিকেন স্টেকে দেওয়ার জন্য আমি একটি সস তৈরি করে নিচ্ছি। আমি এ বাটিতে নিয়েছি 1 চামচের মতো টমেটো সস, 1 চামচের মতো সয়া সস, সাথে দিয়ে দিয়েছি আমি 1 চামচের মতো চিনি। আপনাদের যদি চিনি অ্যাভয়েড করতে পারেন সেক্ষেত্রে আপনারা এখানে মধু ইউজ করতে পারেন। আর এ বাটিতে নিয়ে নিয়েছি আমি 1 চামচের মতো ওয়েস্টার সস, 1 চামচের মতো বারবিকিউ সস, আর সাথে দিয়ে দিয়েছি অরিগানো হাফ চামচের মতো। এখন আমি 2 বাটি এই সসগুলোকে একসাথে মিশিয়ে আমি আমার চিকেন স্টেকের মধ্যে আমি দিয়ে দিব। এভাবে করে আমি সসগুলোকে চিকেনের মধ্যে আমি লাগিয়ে দেব। এক পাশ দেওয়া হয়ে গেলে আমি অন্য পাশে আবার উল্টিয়ে আবার দেব। হয়ে গেল আমার মজাদার চিকেন স্টেক। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তবে লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।